আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এই যে দেখুন, আমি কিন্তু আজকে গুঁড়া মাছের চচ্চড়ি করব। তো গুঁড়া মাছ চচ্চড়ি করব হচ্ছে আলু দিয়া, আর হচ্ছে কিছু সিম আর কিছু ভেন্ডি নিয়েছে, আর একটা টমেটো নিয়েছে কাঁচা। তো এগুলো আমি সুন্দর করে চিকন চিকন করে কিন্তু কেটে নিতেছি দেখুন। আর আমি আজকে কীভাবে গুঁড়া মাছের আর সিম দেওয়া কীভাবে চচ্চড়ি করি, তো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো প্রথমে কিন্তু আমি সম্পূর্ণ জিনিসগুলো কিন্তু আমি কাইটা নিতেছি, ঠিকই যেভাবে যে দেখুন। আর এই যে দেখুন, এখানে কিন্তু আমি সম্পূর্ণ জিনিস কাটা শেষ। এই যে দেখুন, এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি সম্পূর্ণ জিনিস কেটে নিয়েছি। আর এই যে গুঁড়া মাছ কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি একটা ঝাঁপের মধ্যে। তো এখন আমি রান্নাটা চড়াই দেবো। তো প্রথমে আমি একটা চুলার ভিতরে একটা পাতিল বসিয়ে দিলাম। এই যে দেখুন, এখন এর ভিতরে আমি একটু তেল দিয়ে দেবো, সয়াবিন তেল। আর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচটা দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নেবো আবার চামচ দিয়ে নেড়ে ছেড়ে। দেখুন, আর আমি এর সাথে একটু আদা রসুন বাটা অ্যাড করে দেবো, দিয়ে দিলাম। তো আবার একটু নেড়ে ছেড়ে দিতেছি এখন। তো একটু পানি দেবো কষানোর জন্য, আমি যাতে না পুড়ে যায়। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদের ফাঁকি, আর দিয়ে দিলাম জিরার ফাঁকি, আর হচ্ছে ধনিয়ার ফাঁকি 1 চামচের মতো। আর আমি এখানে দিয়ে দেবো ক্যাপসিকামের 1 চামচের মতো ফাঁকি, ক্যাপসিকাম মরিচের ফাঁকি। তো এটা দেবো আমি একটু শুধু কালারের জন্য, এটা কিন্তু ঝাল না। সো এই যে দেখুন, আমি কিন্তু সুন্দর করে কষিয়ে নিতেছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সো অনেক দিন পর কিন্তু আমি এটা রান্না করতেছি, আর অনেক দিন ধরে বাংলাদেশে রান্না খাওয়া হয় না, তো এই জন্য আর কি আজকে রান্নাটা করলাম। আর এই যে দেখুন, আমি কিন্তু সিম আর আলুগুলো দিয়ে দিতেছি আগে। তো একটু নেড়ে চেড়ে আবার আমি এইগুলোকে একটু কষিয়ে নেব। আর এই যে দেখুন, আমার কিন্তু একটু কষানো হয়ে গেছে। তো আমি এখানে একটু পানি দিয়ে দেবো পরিমাণ মতো। এই যে দেখুন, তো আমি আবার একটু ঢাকনাটা ঢেকে দিলাম, একটু যাতে বলকটা আসে। 10 মিনিটের মতো জাল করে নিতেছি একটু। এই যে দেখুন, 10 মিনিট জাল করে নিলাম। এখন আমি যে ভেন্ডিগুলো আর যে টমেটোগুলো রাখছিলাম কেটে, এখন এগুলো আমি উপরে দিয়ে দেব। আর এর উপরে আমি যে গুঁড়া মাছগুলো রাখছি, এই গুঁড়া মাছগুলো এখন আমি এর উপরে দিয়ে দেব। এই যে দেখুন, দিয়ে দিলাম। তো সুন্দর করে একটু চামিতে একটু সাইজ করে দিলাম, একটু যাতে সুন্দর দেখা যায় করে। তো এখন আমি আবার এটাকে ঢাকনাটা ঢেকে দেবো, 10 মিনিটের মতো আবার জাল করে নেব। 10 মিনিট পর আবার ফিরে আসলাম। সো এখন আমি এখানে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো এটাকে আমি আবার 3 মিনিটের মতো জাল করে নেব। তো 3 মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। এই যে দেখুন, ফাইনালি আমার কিন্তু রান্না শেষ। তো আমি এখন এগুলো একটা বাটির ভিতরে উঠিয়ে নেব। সো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। বাই বাই।